ম্যাল প্রেজেন্টেশন কি হবে? ব্রিচ আর ফেস ট্রান্সভার্স লাইতেও ভ্যাজাইনাল ডেলিভারি হয় না, ট্রান্সভার্স লাইতে সিজারিয়ান সেকশন করতে হয়। কখন হবে? ব্রিচে হবে, ফেসে হবে। আর কখন হবে? ম্যাল পজিশন। কি ম্যাল পজিশন? খুব ইজি, একটাই তো কমন তোদের পড়তে হয়, অক্সিপিটো পোস্টেরিয়র। ঠিক আছে। আর কখন দেবো? টু কাট শর্ট সেকেন্ড স্টেজ অফ লেবার, মানে সেকেন্ড স্টেজ অফ লেবারের ডিউরেশনটা আমরা কমাতে চাইছি। দেয়ার মে বি সাম ম্যাটার্নাল ইন্ডিকেশনস অ্যান্ড ফিটাল ইন্ডিকেশন। তাহলে ম্যাটার্নাল ইন্ডিকেশন কি হবে? কখন আমরা কাট শর্ট করি সেকেন্ড স্টেজকে? এক্লামসিয়ায় করি, যদি হার্ট ফেলিওর থাকে করি। আর কখন করব ফর ফিটাল ইন্ডিকেশন? যদি প্রি ম্যাচিওর ডেলিভারি হয়, প্রিটার্ম ডেলিভারি হচ্ছে, তখন টু রিডিউস দ্য ট্রমা অন ফিটাল হেড, তখন আমরা এপিসিওটমি দেবো। আর কি ইন্ডিকেশন হবে? যদি প্রিভিয়াস কোনো পেরিনিয়াল বা ভ্যাজাইনাল অপারেশনের হিস্ট্রি থাকে। কি কি অপারেশনের হিস্ট্রি থাকতে পারে? কিছু পেরিনিয়াল অপারেশনের নাম তো বল অ্যাটলিস্ট। ভ্যাজাইনাল অপারেশন কি? যদি পেলভিক ফ্লোর রিপেয়ারের হিস্ট্রি থাকে তাদের দেবো। হ্যাঁ, প্রোল্যাপসের জন্যই করে, আমাদের আগে অপারেশন হয়ে গেছে, পেলভিক ফ্লোর রিপেয়ার অপারেশন হয়ে গেছে, ঠিক আছে। সি গোজ ইনটু লেবার, তখন আমরা এপিসিওটমি দেবো। আর কি রকম হিস্ট্রি আর কি হতে পারে পেরিনিয়াল অপারেশন? কমপ্লিট পেরিনিয়াল টিয়ার হয়েছিল আগের ডেলিভারিতে, তার রিপেয়ার হয়েছে, সেরকম হিস্ট্রি থাকলে তাকে এপিসিওটমি দেবো। তাহলে কটা ইন্ডিকেশন হলো বল কিছু? তাহলে অলমোস্ট অল কেসেস অফ প্রাইমারি গ্র্যাভিডা, মাল্টি গ্র্যাভিডা হোয়ার পেরিনিয়াম ইজ রিজিড, কিছু হচ্ছে ম্যাটার্নাল কন্ডিশনে উই ওয়ান্ট টু কাট শর্ট দ্য সেকেন্ড স্টেজ অফ লেবার, সেখানে করব। হার্ট ফেলিওর বললাম, এক্লামসিয়া বললাম। ফিটাল যদি প্রি ম্যাচুরিটি থাকে তো রিডিউস ট্রমা অন দ্য ফিটাল হেড, তখন দেবো। আর যদি কিছু প্রায়র পেরিনিয়াল বা ভ্যাজাইনাল অপারেশনের হিস্ট্রি থাকে তাদের আমরা এপিসিওটমি দেবো, ঠিক আছে। তাহলে এগুলো আমাদের ইন্ডিকেশন। এবার কখন দেবো এপিসিওটমি, টাইমিং কোনটা? ফার্স্ট অফ অল সেকেন্ড স্টেজ অফ লেবার দেবো। সেকেন্ড স্টেজ অফ লেবার কোনটা? সেকেন্ড স্টেজ অফ লেবার কোনটা? ফুল ডায়ালেটেশন টু বার্থ অফ দ্য বেবি, সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ অফ লেবার। তাহলে সেকেন্ড স্টেজ অফ লেবারের কখন দেবো আমরা? সেকেন্ড স্টেজ অফ লেবার কতক্ষণ থাকে, কতক্ষণ ডিউরেশন কত হয়? 2 আওয়ার্স। আর মাল্টিতে 1 ঘন্টা, মানে মোটামুটি 1-2 ঘন্টা ডিউরেশন আমাদের থাকে। তাহলে সেই সেকেন্ড স্টেজের মধ্যে আমরা এপিসিওটমি কখন দেবো বল? বিফোর ক্রাউনিং অফ দ্য হেড। হোয়েন হেডটা কি করবে? স্ট্রেচেস দ্য পেরিনিয়াম অ্যান্ড ভালভা, ঠিক আছে। অ্যান্ড আর কি ক্রাইটেরিয়া? ইট ডাজ নট রিসিড ইনসাইড ভ্যাজাইনা ইন বিটুইন কন্ট্রাকশনস। তাহলে জাস্ট বিফোর ক্রাউনিং ফিটাল হেডটা কি পেরিনিয়ামটাকে আর ভালভাটাকে স্ট্রেচ করছে, থিনড আউট হয়ে গেছে। প্লাস ইন বিটুইন কন্ট্রাকশন কি হয় নর্মালি? কন্ট্রাকশন যখন হয় ফিটাল হেডটা বাইরে আসে, আবার কন্ট্রাকশন চলে গেলে ভেতরে ঢুকে যায়, সেটা কি বলে? রিসিডিং অফ ফিটাল হেড ইনসাইড ভ্যাজাইনা। সেটা আর হবে না, তখন আমরা এপিসিওটমি দেবো। টাইমিং। এবার হচ্ছে এপিসিওটমি টাইপ, কি কি টাইপের হয়? হ্যাঁ, প্রথমে বল মিডলাইন, যেটা মিডলাইন ইনসিশন। তাহলে ইচ অ্যান্ড এভরি এপিসিওটমিতে স্টার্ট কোথায় হবে? এপিসিওটমি ইনসিশনটা স্টার্টিং পয়েন্ট কোনটা? কি বলে ওটাকে? ওটাকে বলে ফোরসেট। ফোরসেট কোনটা? ফোরসেটটা হচ্ছে পোস্টেরিয়র মোস্ট পয়েন্ট অফ ভ্যাজাইনাল আউটলেট, যেটা মানে যেখানে হচ্ছে দুপাশের লেবিয়া দুটো পোস্টেরিয়রলি যেখানে মিট করছে, সেই পয়েন্টটা হচ্ছে ফোরসেট। এখানে ফোরসেট কোনটা তাহলে? তোরা কি সবাই দেখতে পাচ্ছিস? এটা হচ্ছে আমাদের ফোরসেট, তাই তো। এটা আমাদের ভ্যাজাইনাল ওপেনিং, এটা অ্যান্টেরিয়র, এটা পোস্টেরিয়র। আচ্ছা তোরা আগে বলতো এটাকে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র বলছি কেন? এটা তো সুপিরিয়র আর ইনফেরিয়র, তাহলে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র বলছি কেন? তোরা দেখতে পাই দেখ। হ্যাঁ ঠিক আছে, যারা যারা পয়েন্টটা বুঝলি না, সেটা হচ্ছে আমরা কি দেখছি, এটা উপরে আছে তো দিস শুড বি সুপিরিয়র অ্যান্ড দিস শুড বি ইনফেরিয়র, তো আমরা অ্যান্টেরিয়র পোস্টেরিয়র বলি। কেন? কেননা অ্যাকচুয়াল অ্যানাটমিক্যাল পজিশনে আমাদের দেখতে হয়, এরকম পজিশনে থাকলে এটা অ্যান্টেরিয়র হবে, পোস্টেরিয়র হবে। মাদারটা শুয়ে আছে কিন্তু অ্যানাটমিক্যাল পজিশন আমাদের চেঞ্জ হবে না। তাহলে ফোরসেট বুঝতে পারলি? তাহলে পোস্টেরিয়র মোস্ট পয়েন্ট যেটা, এটা কি? ভ্যাজাইনাল ইন্ট্রাইটাস। তাহলে তার পোস্টেরিয়র পয়েন্ট হচ্ছে এটা। এখানে কি হচ্ছে? দুদিকের এই দুটো কি, এই পার্টগুলো কি? লেভিয়া।
লেভিয়া ভেতরে মাইনোরা আছে, ভেতরে মেজোরা আছে, সেই দুটো যেখানে পয়েন্টে মিট করছে, দিস ইজ কল্ড ফোরসেট। ঠিক আছে, তাহলে এপিসিওটমি কোথা থেকে স্টার্ট হবে? ফোরসেট থেকে। এবার হচ্ছে প্রথমে আমাদের কি মিড লাইন এপিসিওটমি। মিড লাইন এপিসিওটমি বুঝতেই পারছিস, তাহলে ফোরসেট থেকে কোথায় যাবে? অ্যালং মিড লাইন ডাউনওয়ার্ডস যাবে। পেছনে দেখতে না পারলে দাঁড়া, দেখতে পাচ্ছিস? তাহলে ফোরসেট থেকে ডাউনওয়ার্ডস যাবে, এটা হচ্ছে মিড লাইন। এরপর কি আসবে? মিডিওল্যাটারাল। তাহলে মিডিওল্যাটারালটা কি হবে? ল্যাটারালি হবে। তাহলে অ্যাঙ্গেলটা কত হবে? অ্যাঙ্গেলটা যখন আমরা দেওয়া স্টার্ট করবো এপিসিওটমি, দ্য অ্যাঙ্গেল শুড বি 60 ডিগ্রি, 60 ডিগ্রি উইথ মিড লাইন। তাহলে এটা হচ্ছে আমাদের মিড লাইন, তাহলে অ্যাঙ্গেল হবে 60 ডিগ্রি। কিন্তু আফটার ডেলিভারি কি দেখবি, এই 60 ডিগ্রিটা অলরেডি 45 ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমরা অ্যাকচুয়ালি 45 ডিগ্রিতে আমরা এপিসিওটমি চাইছি, কিন্তু আমরা যদি 45 ডিগ্রিতে এপিসিওটমি দিই, তাহলে দেখবি ডেলিভারির পরে এটা আরো নিচে নেমে গেছে। যেটা মিডিওল্যাটারাল এপিসিওটমি। হ্যাঁ, আমাদের এমটা হচ্ছে কি, এপিসিওটমি আমরা দিতে চাইছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা মিড লাইন, এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে এপিসিওটমিটা আমরা এই লাইনে দিতে চাইছি। কিন্তু তুই যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিস, তাহলে ডেলিভারি হওয়ার পর তুই যখন রিপেয়ার করবি, তখন দেখবি এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল নেই, এটা আরও ভেতরে চলে এসেছে, অ্যাঙ্গেলটা রিডিউস হয়ে যাবে। সেই জন্য আমরা যখন এপিসিওটমি দিতে স্টার্ট করছি, আমরা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে এপিসিওটমিটা দেবো। তাহলে আফটার ডেলিভারি ইট উইল বিকাম 45 ডিগ্রি। ঠিক আছে, এটা হলো মিডিওল্যাটারাল এপিসিওটমি। আর কি আছে তারপর? বলছি শেষ কোথায় করব। আর ল্যাটারাল, একটা হচ্ছে ল্যাটারাল। ল্যাটারালটা হচ্ছে মোর ল্যাটারালি হবে। তাহলে আমরা কোনটা দিই, প্রেফারেবল কোনটা? মিডিওল্যাটারাল। ঠিক আছে, এবার মিডিয়ান, মিডিওল্যাটারাল, ল্যাটারাল সবগুলোর প্রোজ অ্যান্ড কনস আছে। তাহলে যেটা মিডিয়ান, মানে যেটা স্ট্রেট মিড লাইন আমরা এপিসিওটমি দিচ্ছি, সেটার অ্যাডভান্টেজ কি? সেটার অ্যাডভান্টেজ হচ্ছে লেস ব্লিডিং, আর আফটার গিভিং এপিসিওটমি আমরা যখন রিপেয়ার করছি, দ্য রিপেয়ার উইল বি ইজিয়ার। ঠিক আছে, আর সেটা ডিসঅ্যাডভান্টেজ কি? হ্যাঁ, এর নিচেই কি আছে আমাদের? অ্যানাস আছে, অ্যানাল ক্যানাল আছে, সেগুলোর কি হতে পারে? ইনজুরি হতে পারে। হ্যাঁ, ইনজুরি হতে পারে। আর কি, যেহেতু এগুলো আছে আমাদের, মানে আমরা আর এক্সটেন্ড করতে চাইলেও এক্সটেন্ড করতে পারবো না। আমাদের মনে হলো যে বেবির হেডটা একটু বড়, যা ভেবেছিলাম আরও এক্সটেন্ড করতে হবে, কিন্তু আমরা এক্সটেন্ড করতে পারবো না। এটা হচ্ছে আমাদের ডিসঅ্যাডভান্টেজ। তাহলে ল্যাটারাল যেগুলো, মিডিওল্যাটারাল, ল্যাটারাল, এটার অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ তার উল্টো হবে। কি হবে? অ্যাডভান্টেজ, যেটা ফার্স্ট অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে হ্যাঁ, অ্যানাল ইনজুরিটা হবে না, আর উই ক্যান এক্সটেন্ড ইট, আরও যতটা চাইবো আমরা এক্সটেন্ড করতে পারবো। আর ডিসঅ্যাডভান্টেজ কি হবে? ব্লিডিং বেশি হবে, আর রিপেয়ার করাটাও ডিফিকাল্ট হবে। ক্লিয়ার হলো তো? তাহলে মিড লাইন যেটা এপিসিওটমি, সেটা কি হবে? ব্লিডিং কম হবে, রিপেয়ার করা ইজি হবে। ল্যাটারাল হলে ব্লিডিং বেশি হবে, রিপেয়ার করা টাফ হবে। কিন্তু কি, মিড লাইনে তুই বেশি এক্সটেন্ড করতে পারবি না, এক্সটেন্ড করলে ইনজুরি হবে। সেটা তোর অ্যাসোসিয়েটেড উইথ রিপেয়ার। মিড লাইন হলে রিপেয়ার বেটার হবে, অ্যাপোজিশন বেটার হবে, হিলিংও বেটার হবে। তাহলে এবার হলো, তুই যেটা জিজ্ঞেস করছিলি, তুই যেটা জিজ্ঞেস করছিলি, আমরা স্টার্ট করলাম ফোরসেটে, কতটা দেবো? তাহলে মিড লাইন হলে অবভিয়াসলি আমরা খুব বেশি যেতে পারবো না, 2.5 সেন্টিমিটার, তার বেশি নিচে আমরা যেতে পারবো না। আর যদি মিডিওল্যাটারাল দিই বা ল্যাটারাল দিই, আমরা যতটা দরকার এক্সটেন্ড করতে পারবো। ঠিক আছে, তাহলে এবার কি আসবে? কমপ্লিকেশনস কি হবে? ইমিডিয়েট কমপ্লিকেশন কি হবে? ব্লিডিং হবে, আর ইনজুরি হবে। পারফোরেশন কোথাও হবে না। পারফোরেশন কোথায় হবে? টিয়ারটা পারফোরেশন বলে না। পারফোরেশন কখন বলে? যখন একটা হলো অর্গান যখন ফুটো হয়, সেটা পারফোরেশন বলে। ওটাকে টিয়ার বলে, ওটা পারফোরেশন না, টিয়ার বলে। আর কি হতে পারে? সেপসিস হতে পারে, ভালভাল হেমাটোমা হতে পারে, ইউরিনারি ডিটেনশন হতে পারে। এই গল্প করিস না, ইউরিনারি ডিটেনশন হতে পারে। ঠিক আছে, আর লেট কমপ্লিকেশন কি হবে? ইনফেকশনটা ইমিডিয়েট। ঠিক আছে, ওটা ইমিডিয়েট বা আর্লি। লেট কমপ্লিকেশন আর কি হবে? হ্যাঁ, যেটা হবে অ্যানাটমিক্যালি স্ট্রাকচার যেটা ডিস্টরশন হতে পারে, ডিসপ্যারিউনিয়া হতে পারে। আর একটা জিনিস খুব স্পেসিফিক জিনিস হয়, কি সেটা ল্যাটারালি একটা গ্ল্যান্ড থাকে। কি গ্ল্যান্ড থাকে? বার্থলিন গ্ল্যান্ড থাকে। বার্থলিন গ্ল্যান্ড থাকে। তাহলে আরো যদি আমরা ল্যাটারাল বেশি যাই, তাহলে কি হবে? দেয়ার ইজ এ চান্স দ্যাট
যেটা আমাদের বার্থলিন গ্ল্যান্ড, সেটা ডাকটা এক্সিশন হয়ে যেতে পারে। এক্সিশন হলে কি হবে, তাহলে হচ্ছে এটা ড্রেনেজটা বেরোবে না, অবস্ট্রাকশন হবে, বার্থলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে, এটা একটা ডিলেড একটা কমপ্লিকেশন হতে পারে। এগুলো গেল কমপ্লিকেশন। এবার হচ্ছে প্রসিডিওর কিভাবে করবি, আমি লাস্টে দেখিয়ে দেবো প্রসিডিওর কিভাবে করবি। তো বল প্রথম থেকে কিভাবে করবি, প্রথমে কি বলতে হয়, পজিশন কিরকম থাকবে? হ্যাঁ, সুপাইন, হিপস অ্যান্ড থাইস ফ্লেক্সড অ্যান্ড পেশেন্ট উইল বি অন লেবার টেবিল। লেবার টেবিলে করবো আমরা এটা, ঠিক আছে। তারপর ক্যাথেটারাইজেশন অফ ব্লাডার হলো, অ্যান্টিসেপটিক ড্রেসিং ড্রেপিং হয়ে গেল। অ্যানেস্থেসিয়া, অ্যানেস্থেসিয়া কী দেবো? লোকাল অ্যানেস্থেসিয়া। লোকাল অ্যানেস্থেসিয়া কী টাইপের? দুটো টাইপের দেওয়া যায়, একটা হচ্ছে পেরিনিয়াল ইনফিল্ট্রেশন, তাহলে পেরিনিয়ামে লিগনোকেইন আমরা ইনফিল্ট্রেট করতে পারি। আর একটা কি, আর একটা হচ্ছে পিউডেন্ডাল ব্লক, পিউডেন্ডাল। তো কোথায় দেয় পিউডেন্ডাল ব্লক জানিস কেউ? ইসচিয়াল স্পাইনের ঠিক নিচে, ঠিক নিচে। তাহলে কি করে দেয়, প্রথমে আমরা কিছু না, এটা লোকেট করতে হয় কোথায় ইসচিয়াল স্পাইনটা আছে, তার নিচে স্পাইনের ঠিক নিচে, এটা জানার দরকার নেই, পিউডেন্ডাল ব্লক এটা জানলেই হবে। এটা হয়ে গেল। তাহলে প্রসিডিওরটা কি হবে, তাহলে আমাদের হচ্ছে অ্যানেস্থেসিয়া হয়ে গেল। এবার কখন দেবো আমরা বললাম, যখন হচ্ছে ফিটাল হেডটা স্ট্রেচ করছে পেরিনিয়ামকে, তখন তারপর কি করব, তারপরে হচ্ছে আমাদের লাগবে এপিসিওটমি সিজার। এই সিজারটা চিনিস সবাই, কি এটার স্পেশাল কি আছে? দুটো জিনিস আছে, ব্লেডটা কি শার্প নাকি? দুটো পয়েন্ট আছে, একটা দিস উইল বি কার্ভড, ঠিক আছে, এটা কার্ভড সিজার। আর যে দুটো ব্লেড আছে, একটা হবে ব্লান্ট আর একটা হবে শার্প। আর কোনো সিজার কিন্তু এরকম নেই, এটাই আছে, কার্ভড উইথ ওয়ান ব্লান্ট এন্ড অ্যান্ড ওয়ান শার্প এন্ড। তাহলে এটা কিভাবে অ্যাপ্লাই কি করে করব, কোনটা ভেতরে যাবে কোনটা বাইরে যাবে? ব্লান্ট এন্ডটা ভেতরে যাবে, শার্প এন্ডটা বাইরে যাবে, এটা ইজি এটা। এবার কি করে করব, তার লেফট হ্যান্ডে দুটো ফিঙ্গার ইন্ট্রোডিউস করব কোথায়, বিটুইন প্রেজেন্টিং পার্ট অ্যান্ড পোস্টেরিয়র ভ্যাজাইনাল ওয়াল, ঠিক আছে, ইন্ট্রোডিউস করলাম। তারপর আমরা কাটবো, কিভাবে কাটবো, তাহলে ব্লান্ট এন্ডটা ভেতরে যাবে, এই ব্লান্ট এন্ডটা ভেতরে। আমরা কি টাইপের এপিসিওটমি দেবো, মিডিওল্যাটারাল, লেফট দেবো না রাইট দেবো, দেখো না কোনো ডিফারেন্স নেই, মিডিওল্যাটারাল এপিসিওটমি দেবো। তো সেটা আইদার ক্যান বি লেফট আর রাইট, লেফটও হতে পারে রাইটও হতে পারে, কোনটা দেবো আমরা? হ্যাঁ, ইট ডাজ নট ম্যাটার, আমরা যেটা খুশি আমাদের সুবিধা আমরা দিতে পারি। তাহলে হচ্ছে আমরা এবার এপিসিওটমি দিলাম। এই ভেতরে ফিটাল হেড আছে, ঠিক আছে, ভেতরে ফিটাল হেড আছে, তাহলে আমাদের হাতের পেছনে ফিটাল হেড, মাঝখানে আঙুলটা ঢোকালাম, আঙুলটা ঢুকিয়ে এই তো কাটবো, এইটাই, আর কিছু নাই মধ্যেখানে। ওই নিচটা তোরা দেখতে পাচ্ছিস না, এটা হচ্ছে প্রবলেম, এটা তোলা কি করে পসিবল হবে, কি করে এলিভেট করো বাবু? আর এলিভেশনের জায়গা নেই। আরে এটা তো ইজি, এটা তো কিছু ভেতরে ফিটাল হেডটা আছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, লেফট হ্যান্ডে দুটো ফিঙ্গার উই উইল ইনসাইনুয়েট বিটুইন প্রেজেন্টিং পার্ট অ্যান্ড পোস্টেরিয়র ভ্যাজাইনাল ওয়াল, ঠিক আছে, ইনসাইনুয়েট করলাম, ঠিক আছে। তারপর কি করব, ভেতরে হেড আছে, আঙুলটা ঢোকালাম, ঠিক আছে, পোস্টেরিয়র ভ্যাজাইনাল ওয়াল আছে সামনে, ঠিক আছে। এবার আঙুল ধরে একটু ফাঁক করবো, এরকম ফাঁক করার পরে আমরা কি করব, যেটা ফোরসেট আমি এখান থেকে ভালো দেখতে পাচ্ছি না, এই যে ব্লান্ট এন্ড আমার ভেতরে আছে, ঠিক আছে, এই তো ফোরসেটে ঢুকিয়ে ফোরসেট থেকে কাটবো, ঠিক আছে। এই বলো, এইটাই আর তো কিছু না। হ্যাঁ, আঙুলটা দিয়ে তুই গার্ড দিয়ে আছিস যাতে বাচ্চার মাথাটা না কেটে যায়, ঠিক আছে, এই কাটবি, এটাই প্রসিডিওর, আর কিছু নেই। না, সামনে থেকে করবি, না না না, ও ভালো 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 পয়েন্ট বলেছে, না না না, ও গুড পয়েন্ট বলেছে, আমি তোদের দেখানোর জন্য এইভাবে দেখাচ্ছি, তুই যখন, হ্যাঁ, এই সিজারটা দিয়ে দুদিকে দেওয়া যাবে, কিন্তু তোকে প্রবলেম হবে, এই তো এই দেওয়া যাচ্ছে,
আমরা আমরা জেনারেলি কি হয়, আমরা লেফটে দিই, কেননা এটাই করে লেফটে দেওয়াই সুবিধা, ঠিক আছে। এবার কেউ হয়তো লেফট হ্যান্ডেড, কেউ হচ্ছে হয়তো একটু পেছন থেকে দিচ্ছে বা কিছু, যে কোনো কারণ হতে পারে, দুটোর মধ্যে কোনো আমাদের ডিফারেন্স নেই। এবার তোর যেটা অপারেশনালি যেটা তোর ইজিয়ার মনে হবে তুই সেটা করবি, এই ঠিক আছে। এপিসিওটমি হয়ে গেল, এবার কি করব? হ্যাঁ, রিপেয়ার করে দিবি, ভেবে বল। হ্যাঁ, তাহলে এপিসিওটমি হলো, বেবি ডেলিভারি হলো, প্লাসেন্টা ডেলিভারি হলো, তারপর আমরা রিপেয়ার করব। তাহলে এবার রিপেয়ারের স্টেপগুলো জানতে হবে। তো তার আগে জানতে হবে হোয়াট আর দ্য স্ট্রাকচারস কাট ডিউরিং দিস অপারেশন, কি কি স্ট্রাকচার আমরা কাটছি, কি কি কাটছি। আস্তে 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 প্রথমে হচ্ছে কি ভ্যাজাইনাল মিউকোসা অ্যান্ড স্কিন অফ পেরিনিয়াম, তারপরে কি কাটবে, তারপর সাবকিউটেনিয়াস টিস্যু যা থাকবে কাটবে, দেন তারপর কাটবে পেরিনিয়াল মাসেলস। কি কি পেরিনিয়াল মাসেলস? বালবোস স্পঞ্জিওসাস। বালবোস স্পঞ্জিওসাস মাসেল কোনটা? এখানে যে মাসেলটা থাকে ভালভার ভেতর মোটা যে মাসেলটা থাকে সেটা হচ্ছে বালবোস স্পঞ্জিওসাস। আর কি কাটবে? আর হচ্ছে সুপারফিশিয়াল অ্যান্ড ডিপ ট্রান্সভার্স পেরিনিয়াল মাসেলস। আর কি কাটে? ফিউ ফাইবারস অফ লিভেটার অ্যানাই অলসো, ঠিক আছে। তাহলে সুপারফিশিয়াল, ডিপ, ট্রান্সভার্স পেরিনিয়াল মাসেল, বালবোস স্পঞ্জিওসাস মাসেল, আর হচ্ছে ফিউ ফাইবারস অফ লিভেটার অ্যানাই। লিভেটার অ্যানাই এই যে নিচে আছে, তুই যখন ডিপ কাটবি তখন কাটবে, লিভেটার অ্যানাই ডিপে আছে সেজন্য গোটাটা কাটে না, একটু কাটে। আর কি আর কি আর কি কাটবে? আর কিছু ব্লাড ভেসেলস কাটবে। কোন ব্লাড ভেসেলস? কোন ব্লাড ভেসেলস? ইন্টারনাল পিউডেন্ডালের কিছু অ্যান্টেরিয়র ব্রাঞ্চ থাকে সেগুলো কাটবে। তাহলে এই স্ট্রাকচারগুলো আমাদের কাটবে। তাহলে এটার সঙ্গে যেটা জানতে হবে ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে পেরিনিয়াল টিয়ার। ওটাকে কি বলে? ওএসিস বলে। ওএসিসটা কি? Obstetric Anal Sphincter Injuries, OASIS। তাহলে পেরিনিয়াল টিয়ারের কটা ডিগ্রি আছে? না, 4টা ডিগ্রি আছে। ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি অ্যান্ড ফোর্থ ডিগ্রি। তাহলে ফার্স্ট ডিগ্রিতে কোনটা কাটবে? কোনটা কাটবে ফার্স্ট ডিগ্রি? বল। ফার্স্ট ডিগ্রিতে কোন কোন স্ট্রাকচারটা কাটবে? কাটবে না, সরি, আমি পেরিনিয়াল টিয়ারের কথা বলছি। কোন কোন স্ট্রাকচারটা টর্ন হবে? কোন কোন স্ট্রাকচার? স্কিন, ভ্যাজাইনাল মিউকোসা, সুপারফিশিয়াল ফাসা। তারপর সেকেন্ড ডিগ্রিতে পেরিনিয়াল মাসেলস, থার্ড ডিগ্রি অ্যানাল স্ফিংটার, থার্ড ডিগ্রিতে অ্যানাল স্ফিংটার, আর ফোর্থ ডিগ্রি অ্যানাল মিউকোসা। তাহলে ফার্স্ট ডিগ্রিতে অনলি স্কিন অ্যান্ড ভ্যাজাইনাল মিউকোসা। পেছনে যারা গল্প করছিস তোরা বুঝতে পারছিস, শুনছিস তো? পারবি তো? এক্সামে জিজ্ঞেস করলে 4টা ডিগ্রি পারবি না তোরা? তাহলে ফার্স্ট ডিগ্রি কি হলো? স্কিন অ্যান্ড ভ্যাজাইনাল মিউকোসা, সেকেন্ড ডিগ্রি পেরিনিয়াল মাসেল, থার্ড ডিগ্রি অ্যানাল স্ফিংটার, আর ফোর্থ ডিগ্রি হচ্ছে অ্যানাল মিউকোসা। এবারে যে থার্ড ডিগ্রি তার মধ্যে 3টা টাইপ আছে, 3A, 3B, 3C। ফোর্থ অ্যানাল মিউকোসা। তাহলে থার্ড ডিগ্রির মধ্যে 3টা টাইপ আছে, 3A, 3B, 3C। মনে রাখতে হবে দুটো জিনিসই এখান থেকে মনে রাখতে হবে, একটা হচ্ছে পেরিনিয়াল টিয়ার, একটা ভালভাল হিমাটোমা। এই দুটোই থিওরি কোশ্চেন আসবে। তাহলে 3A, 3B কোনটা, 3C কোনটা? তাহলে অ্যানাল স্ফিংটারে তো দুটো পার্ট আছে, কি কি পার্ট আছে? এক্সটার্নাল আর ইন্টারনাল। তাহলে কোনটা আগে ইনজুরি হবে? এক্সটার্নাল। তাহলে 3A, 3B দুটোতে এক্সটার্নাল অ্যানাল স্ফিংটারের ইনজুরি হবে। তাহলে 3A কোনটা, 3B কোনটা? ইনটিউশন কি বলছে? কমন সেন্স কি বলছে? 3A, 3B আমরা কিরকম করে ভাগ করি? 50%-এর কম হলে 3B, 50%-এর বেশি হলে 3B। আর 3C মানে ইন্টারনাল স্ফিংটার ইনভলভমেন্ট হবে। তাহলে ক্লিয়ার হয়েছে সবার? আরেকবার বল। ফার্স্ট ডিগ্রি কোনটা? স্কিন ভ্যাজাইনাল মিউকোসা। সেকেন্ড ডিগ্রি পেরিনিয়াল মাসেল, মানে পেরিনিয়াল মাসেলের মধ্যে পেরিনিয়াল বডিও চলে আসবে। থার্ড ডিগ্রি, তার বল তিনটা সাব ডিভিশন কি কি আছে? 3A 50%, লেস দ্যান 50%, মোর দ্যান 50% অফ এক্সটার্নাল, আর 3C হচ্ছে ইন্টারনাল, আর ফোর্থ ডিগ্রি হচ্ছে অ্যানাল মিউকোসা উইল বি টর্ন। তাহলে ফোর্থ ডিগ্রিটার আরেকটা নাম কি? কমপ্লিট পেরিনিয়াল টিয়ার, রাইট। আচ্ছা, তাহলে আমাদের যেটা এপিসিওটমি সেটা অ্যাকচুয়ালি একটা আর্টিফিশিয়াল পেরিনিয়াল টিয়ার দ্যাট উই আর ক্রিয়েটিং। সেটা কোন ডিগ্রি?
ভেবে সেকেন্ড ডিগ্রি মাসল কাটছে, পেরিনিয়াল মাসল বললাম তো কাটছে, তাহলে এপিসিওটমিটা এটা বেসিক্যালি সেকেন্ড ডিগ্রি পেরিনিয়াল টিয়ার। ঠিক আছে, এবার হচ্ছে তাহলে এপিসিওটমি রিপেয়ার। এপিসিওটমি রিপেয়ার কিভাবে করবি? রিপেয়ার করতে কি কি লাগবে, ইনস্ট্রুমেন্ট কি কি লাগবে? ইনস্ট্রুমেন্ট কি কি লাগবে? নিডল হোল্ডার লাগবে, আর সুচার লাগবে। নিডল হোল্ডার, সুচার, আর কি লাগবে? আর্টারি ফরসেপস লাগবে। আর্টারি ফরসেপস কেন লাগবে? গিট বাঁধার জন্য লাগবে। ঠিক আছে, যে কোনো সুচারের টাই করতে হয় তো নট, সেটার জন্য আর্টারি ফরসেপস লাগবে। আর কি লাগবে? হ্যাঁ, কাটার জন্য লাগবে। আর না লাগবে, আর টুথ ফরসেপস, টিস্যুগুলোকে ধরার জন্য টুথ ফরসেপস লাগবে। ঠিক আছে, তাহলে টুথ ফরসেপস লাগছে, নিডল হোল্ডার লাগছে, আর্টারি ফরসেপস লাগছে, সুচার মেটেরিয়াল লাগছে, আর কাটার জন্য কাঁচি লাগছে। তাহলে হোয়াট টাইপ অফ সুচার মেটেরিয়াল? না, প্রথমে ভিক্রিল বলিস না, ভিক্রিল একটা ট্রেড নেম, এক্সামে ভিক্রিল বলবি না, কি বলবি? অ্যাবজর্বেবল সুচার লাগবে। আর নিডল কি টাইপের নিডল লাগবে? কার্ভ নিডল তো অবশ্যই, স্ট্রেট নিডল তো ইউজ হয় না। তো নিডলের দুটো টাইপ থাকে, রাউন্ড বডি থাকে আর কাটিং থাকে। কি টাইপ? রাউন্ড বডি লাগবে, সফট টিস্যু টু অ্যাভয়েড ট্রমা, তাহলে আমাদের রাউন্ড বডি নিডল ইউজ করতে হবে। তাহলে রিপেয়ার কিভাবে করব? ফার্স্ট স্টেপ কি হবে? তিনটা লেয়ারে। তিনটা লেয়ার কি কি? হ্যাঁ, এটা হচ্ছে বইয়ে অনেকভাবে লেখা থাকে। হ্যাঁ, বইয়ে দেখবি লেখা আছে তিনটা লেয়ার। ফার্স্ট লেয়ার ইজ ভ্যাজাইনাল মিউকোসা, সেকেন্ড হচ্ছে মাসল, অ্যান্ড থার্ড হচ্ছে স্কিন। এটাই বইয়ে লেখা থাকে। কিন্তু প্র্যাকটিক্যালি করার সময় দেখবি আমাদের প্রথমে রিপেয়ার করতে হয় মাসল, দেন মিউকোসা, দেন স্কিন। বইয়েরটাই তোরা মনে রাখবি, ভ্যাজাইনাল মিউকোসা, দেন পেরিনিয়াল মাসলস, দেন পেরিনিয়াল স্কিন। তাহলে তিনটা লেয়ারে রিপেয়ার হবে। এবার রিপেয়ার করতে গিয়ে, রিপেয়ার করার পরে একটা কমপ্লিকেশন হতে পারে। কি কমপ্লিকেশন আমি বললাম তো একটু আগে, ব্লিডিং তো হবে স্পেসিফিক। হ্যাঁ, যেটা হতে পারে যে অ্যানাল মিউকোসায় বাইট পড়তে পারে, হ্যাঁ সেটা হতে পারে। আরেকটা এটা হতে পারে ভালভাল হিমাটোমা হতে পারে। ঠিক আছে, তাহলে ভালভাল হিমাটোমা কি জানিস তো, আইডিয়া আছে তো কি জিনিসটা? হ্যাঁ, তাহলে আমরা রিপেয়ারটা কোথায় করছি? বেসিক্যালি ভালভাল রিজিয়নে আমরা এটা রিপেয়ার করছি। এই রিপেয়ার করার সময় যদি আমাদের রিপেয়ার প্রপারলি না হয়, তাহলে কি হবে? ব্লিডিং হবে। ব্লিডিংটা কোথায় হবে? ভেতরে হবে। আমরা উপরে ভাইজাইনাল মিউকোসা সেলাই করেছি, স্কিন সেলাই করেছি, ভেতরে যদি ডেড স্পেস থাকে সেখানে ব্লাড কালেক্টেড হবে, সেটাকে বলে ভালভাল হিমাটোমা। ভালভাল হিমাটোমার ম্যানেজমেন্ট কি হবে? আইস প্যাক। হ্যাঁ, আইস প্যাক দিতে পারিস খুব স্পেসিফিক কন্ডিশনে। ফার্স্ট অফ অল ভালভাল হিমাটোমা ইট ইজ অ্যান ইমার্জেন্সি। ভালভাল হিমাটোমা যদি হয় সেটা হচ্ছে ইমার্জেন্সি একটা কন্ডিশন। সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট, আইস প্যাক, এগুলোর স্কোপ খুব কম। ঠিক আছে, প্রথমে কি করতে হবে? বের করার আগে যে কোনো ইমার্জেন্সি অবস্টেট্রিক্সে যে কোনো ইমার্জেন্সি কন্ডিশন বললাম পিপিএইচ হচ্ছে, ঠিক আছে, হিউজ ব্লিডিং হচ্ছে, প্রথমে কি করবি? সবার আগে রিসাসিটেশন অফ দ্য পেশেন্ট। হ্যাঁ, তাহলে রিসাসিটেশন যেরকম কোথাও ফ্লুইড দিতে হয়, ব্লাড দিতে হয়, এটা ভালো করে পড়ে প্রিপেয়ার করবি, এটা আলাদা করে বলছি না। তো যেটা আমি মাথায় ঢোকাতে চাইছি যে ভালভাল হিমাটোমা বললেই প্রথমে রিপেয়ার করে দেবো সেটা নয়, পিপিএইচ বললেই প্রথমে হিস্টেরেক্টমি করে দেবো সেরকম না। তাহলে প্রথমে রিসাসিটেশন, রিসাসিটেশন অ্যালং উইথ আর ফলোড বাই স্পেসিফিক ম্যানেজমেন্ট। স্পেসিফিক ম্যানেজমেন্ট কি হবে? কোথায় হবে অপারেশনটা? অপারেশন করতে হবে। এটা কিন্তু ছোট্ট কিছু না, এটা বড় অপারেশন হবে। কোথায় হবে সেটা? ওটিতে হবে, আন্ডার জেনারেল অ্যানেস্থেসিয়া। ঠিক আছে, তাহলে কি হবে? প্রথমে কি করতে হবে? প্রথমে এক্সপ্লোরেশন অফ উন্ড। প্রথমে আমাদের যে হিমাটোমা আছে এক্সপ্লোর করতে হবে, ব্লাড ক্লট যেগুলো আছে সেগুলোকে রিমুভ করতে হবে। তারপর ব্লিডিং পয়েন্টস যেগুলো আছে উই হ্যাভ টু সিকিউর অল দোজ ব্লিডিং পয়েন্টস, অ্যান্ড আফটার দ্যাট রিপেয়ার করতে হবে। এইটুকুই বলতে হবে, আর বেশি কিছু না, কিন্তু এটা প্রপার স্টেপ বাই স্টেপ বলতে হবে। রিসাসিটেশন, তারপর পেশেন্ট ওটিতে যাবে আন্ডার জেনারেল অ্যানেস্থেসিয়া, এক্সপ্লোরেশন অফ উন্ড, রিমুভাল অফ ব্লাড ক্লটস, উই হ্যাভ টু সিকিউর দ্য ব্লিডিং পয়েন্টস, আর তারপরে রিপেয়ার করতে হবে। এটুকুই। ভালভাল হিমাটোমার ম্যানেজমেন্ট কী করে করবি, এগুলো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যা যা। ভালভাল হিমাটোমা আর এপিসিওটমি রিপেয়ারে আর কিছু সেরকম নেই।
তাহলে এপিসিওটমি টোটাল এপিসিওটমি আর এপিসিওটমি রিপেয়ার, তাহলে ইনস্ট্রুমেন্ট কি কি থাকবে, কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে? না, তারও আগে লাগবে। লেবার রুমে একটা স্পেসিফিক একটা ট্রে বানানো হয়, ঠিক আছে, লেবার ট্রে বলে। তো লেবার ট্রেতে কি কি থাকবে ইনস্ট্রুমেন্ট সেটা কিন্তু জানতে হবে, সেটা কি কি ইনস্ট্রুমেন্ট থাকবে প্রথম থেকে বল, কি কি লাগবে ইনস্ট্রুমেন্ট? এপিসিওটমি যে টোটাল প্রসিডিওরটা কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে? প্রথমে স্টেপ বাই স্টেপ, সবার প্রথমে কি লাগবে, প্রথম স্টেপটা কি? হ্যাঁ, তাতে কোন ইনস্ট্রুমেন্ট লাগবে? তাহলে প্রথমে স্পঞ্জ হোল্ডিং ফরসেপস লাগবে। হ্যাঁ বাবু, একদম প্রথম, তোকে তো ট্রেতে একদম প্রথমে। তারপরে কি লাগবে? পরের স্টেপটা কি? একটা ক্যাথেটার লাগবে ইভাকুয়েশন অফ ব্লাডার, একটা ক্যাথেটার লাগবে, ঠিক আছে। থার্ড কি লাগবে? আর্টারি ফরসেপস দিয়ে কি ধরে থাকবে? ওটা তো টাওয়েল টেপ দিয়ে তুই আটকাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে পারিস, ড্রেপিং এ বলতে পারিস, সেটা ড্রেপিং মানে হচ্ছে সিটগুলো দেওয়া ড্রেপিং। তারপর কি লাগবে? সিরিঞ্জ উইথ নিডল। তারপর তারপর কি লাগবে বল? ওই তো হয়ে গেল, সিরিঞ্জ উইথ নিডল। তারপর এপিসিওটমি সিজার লাগবে। তারপর তারপর রিপেয়ার করার যে ইনস্ট্রুমেন্ট বললাম সেগুলো লাগবে, নিডল হোল্ডার, আর্টারি ফরসেপস, ডিসেক্টিং ফরসেপস আর হচ্ছে নিডল, এগুলো। তাহলে এই হচ্ছে আমাদের এপিসিওটমি। তাহলে এপিসিওটমি কি কি ধরবে? হোয়াট ইজ এপিসিওটমি, ইন্ডিকেশনস অফ এপিসিওটমি, টাইপস অফ এপিসিওটমি, কমপ্লিকেশনস কি কি হবে, হোয়েন টু গিভ এপিসিওটমি, এপিসিওটমির টাইমিংটা, আর হচ্ছে যেটা এবার পেরিনিয়াল টিয়ারে চলে আসবে, পেরিনিয়াল টিয়ারের টাইপস, রিপেয়ার কিভাবে করব পেরিনিয়াল টিয়ার, আর ভালভাল হিমাটোমা যদি হয় তার ম্যানেজমেন্ট, এগুলোই। আর হচ্ছে করে দেখাতে হবে। ঠিক আছে, ক্লিয়ার তো সবার? ব্যাস, ঠিক। বল, দেখালাম তো কিভাবে করবি। না, ওইভাবে থাকবে, তুই তো এক্সাম তো দিয়েছিস, সেই তো এইটাই তো রাখা থাকবে তোর, এইভাবে এইভাবে হবে। এখানে স্যার বসে থাকবে, এখানে রাখা থাকবে, স্যার এখান থেকে তোকে বলবে কিভাবে দেখাবে। এই সামনে দাঁড়াবি, যেরকম দেখালাম সেরকম করবি, ঠিক আছে।